वेलकम टू एवरीबॉडी। आज आमरा टीवी रिमोट कंट्रोल निये आलोचना करब। यही आलोचनार मध्य जे जे विषयगुली थाकबे सेगुली होलो व्हाट इज रिमोट कंट्रोल, टाइप अफ रिमोट कंट्रोल, ब्लक डायग्राम अफ इनफ्रारेड रिमोट कंट्रोल, ब्लक डायग्राम अफ आईआर रिसिवर मड्यूल, प्रोटोकल और डाटा फॉर्मेट फॉर आईआर रिमोट कंट्रोल। प्रथमे आमरा आलोचना करब व्हाट इज रिमोट कंट्रोल। रिमोट कंट्रोल हलो एक डिवाइस जार साहाज्ये किछुटा दूर थेके अन्य एक डिवाइस के कंट्रोल करा जाए। टीवी रिमोट कंट्रोलेर साहाज्ये आमरा किछुटा दूर थेके विभिन्न धरनेर काज करते पारि, जेमन पावर अन अथवा अफ, वॉल्यूम कमानो बा बाड़ानो, कलर ब्राइटनेस कन्ट्रास्ट इत्यादि एडजस्ट करते पारि। बर्तमाने केबल टीवी जनप्रिय हवाय रिमोट कंट्रोल टीभिर एकटि अति प्रयोजनीय अंश हये उठेछे। रिमोट कंट्रोलेर साहाज्ये आगेई उल्लेख करा सुविधागुलि पेते होले रिमोट कंट्रोल सिस्टेमे एकटि रिमोट कंट्रोल ट्रांसमिटार एबं एकटि रिमोट कंट्रोल रिसिवार एर प्रयोजन। रिमोट कंट्रोल ट्रांसमिटार हैंडसेट नामेओ परिचित, तार कारण एटी व्यवहारकारी अर्थात टेलीविसन दर्शकेर हाते थाके। एई रिमोट हैंडसेटे अनेकगुली बाटन बा की थाके जादेर साहाज्ये टेलीविसन रिसिवारेर विभिन्न धरनेर फांशन सम्पन्न करा जाए। रिमोट हैंडसेटेर विभिन्न बाटन बा की जखन प्रेस करा हय तखन हैंडसेट विभिन्न सिगनल ट्रांसमिट करे टीवी रिसिवारेर जन्य। हैंडसेट द्वारा प्रेरित सिगनल के रिमोट कंट्रोल सिगनल बा रिमोट सिगनल बोले। रिमोट हैंडसेट टीवी रिसीवर के सिगनल पाठिए प्रयोजनीय काज सम्पादन करे। रिमोट कंट्रोल सिस्टेमेर अपर अंशटी हलो रिमोट कंट्रोल रिसीवर। यही अंशटी टीवी रिसीवरेर भितरे मेन सार्किटेर संगे थाके। रिमोट कंट्रोल रिसीवर ट्रांसमिटार द्वारा प्रेरित सिगनल सेंस करे एवं प्रयोजनीय सार्किटेर साहाज्ये काज सम्पादन करे। टाइप अफ रिमोट कंट्रोल। रिमोट कंट्रोल ट्रांसमिटार टीवी रिसिवारे जे सिगनल प्रेरण करे तार दुटी पद्धति आछे। जे कोनो एकटी पद्धतिर साहाज्ये हैंडसेटेर सिगनल रिमोट रिसिवारे पाठानो हय। नम्बर वन ओयर बा तारेर साहाज्ये, नम्बर टू ओयरलेस बा तारविहीन पद्धति। रिमोट कंट्रोल यूजिंग कोर्ड। बर्तमाने प्राय समस्त टीवी रिमोट कंट्रोल तार छाड़ा अर्थात कोर्डलेस पद्धतिते सिगनल प्रेरण करे। तबे रिमोट कंट्रोल व्यवहारेर शुरूर प्रथम दिके रिमोट ट्रांसमिटार तारेर साहाज्ये सिगनल रिमोट रिसिवारे पहुँचे देवा होतो। एई तारेर साहाज्ये रिमोट कंट्रोल ट्रांसमिटार विभिन्न कंट्रोल भोल्टेज टीवी रिसिवारे पहुँचे दे। रिमोट कंट्रोलेर विभिन्न की प्रेस करले रिमोट कंट्रोल हैंडसेट विभिन्न सिगनल टीवी रिसिवारेर कंट्रोल सार्किटे पहुँचे दे। कॉर्डलेस रिमोट कंट्रोल। एर नाम थेकेई बोझा जाच्छे जे रिमोट कंट्रोल एवं टीवी रिसिवारेर मध्ये कोनो तारेर संयोग थाके ना। वायरलेस बा कॉर्डलेस रिमोट कंट्रोल सिस्टेम विभिन्न पद्धतिर साहाज्ये इम्प्लीमेंट करा जाए। रेडियो फ्रिकुएंसिर साहाज्ये, आल्ट्रासोनिक साउंड वेवर साहाज्ये, इनफ्रारेड लाइट वेवर साहाज्ये। এই তিনটে পদ্ধতির মধ্যে কেবল টিভি সিস্টেমে সাধারণত ইনফ্রারেড লাইট ওয়েভের পদ্ধতিটি বেশি ব্যবহৃত হয়। ইনফ্রারেড রিমোট কন্ট্রোল। ইনফ্রারেড বেসড রিমোট কন্ট্রোল সিস্টেমে ট্রান্সমিটারে অর্থাৎ রিমোট হ্যান্ডসেটে ইনফ্রারেড লাইট ইমিটিং ডায়োড ব্যবহার করা হয় এবং টিভি রিসিভারে একটি ম্যাচিং ফটো ডায়োড ব্যবহার করা হয় যা ট্রান্সমিটার থেকে আসা ইনফ্রারেড
সিগন্যালকে গ্রহণ করে। ইনফ্রারেড রিমোট কন্ট্রোল সিস্টেমে ব্যবহৃত ইনফ্রারেড লাইট ইমিটিং ডায়োড ইনফ্রারেড লাইট বিম তৈরি করে। এই ইনফ্রারেড লাইট বিমের ওয়েভলেন্থ দৃশ্যমান লাইটের ওয়েভলেন্থ থেকে কিছুটা কম হয়, তার ফলে আমরা ইনফ্রারেডকে খালি চোখে দেখতে পাই না, অর্থাৎ ইনফ্রারেড ইনভিজিবল হয়। কিন্তু ফটোডায়োড বা ফটোট্রানজিস্টর এই ইনভিজিবল ইনফ্রারেডকে সেন্স করতে পারে, অর্থাৎ ডিটেক্ট করতে পারে। ব্লক ডায়াগ্রাম অফ ইনফ্রারেড রিমোট কন্ট্রোল। বেশিরভাগ রিমোট কন্ট্রোল হ্যান্ডসেটে একটি মেন ইন্টিগ্রেটেড সার্কিট অর্থাৎ আইসি থাকে। এই মেন আইসির মধ্যে যে যে অংশগুলি আছে সেগুলি হল অসিলেটর, সিকোয়েন্স কন্ট্রোল, পালস জেনারেটর, স্ক্যানার, কি ইন এনকোডার, ইনস্ট্রাকশান ডিকোডার, কোড মডুলেটর, আউটপুট বাফার অর ড্রাইভার। অসিলেটর, অসিলেটর সেকশন ট্রান্সমিটারের জন্য প্রয়োজনীয় রেফারেন্স সিগন্যাল জেনারেট করে। অসিলেটরের ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করা হয় ক্রিস্টালের সাহায্যে। সিকোয়েন্স কন্ট্রোল পালস জেনারেটর, এই সেকশন অসিলেটর থেকে আসা সিগন্যালকে নির্দিষ্ট ভ্যালুর ক্যারিয়ার পালসে পরিবর্তিত করে। অসিলেটরের সিগন্যালকে ডিভাইড করে ট্রেন অফ পালসে কনভার্ট করে। এই ক্লক পালস আইসির ভিতরে অন্যান্য সেকশনের ব্যবহৃত হয়। স্ক্যানার সেকশন, স্ক্যানার সেকশন এবং কি ইন এনকোডার সেকশন একসঙ্গে কাজ করে কিবোর্ডের কোন কি প্রেস করা হয়েছে তা নির্ধারণ করে। স্ক্যানার সেকশন কিবোর্ড স্ক্যান করার মাধ্যমে কোনো কি প্রেস করলে করসপন্ডিং কলম নাম্বার আইডেন্টিফাই করে। কি ইন এনকোডার, এই সেকশন স্ক্যানার সেকশনের সঙ্গে একসঙ্গে কাজ করে কিবোর্ডের কোন কি প্রেস করা হয়েছে তা নির্ধারণ করে। স্ক্যানার সেকশন কোনো কি প্রেস করলে তার কলম নাম্বার ডিটেকশন করে এবং কি ই ইন এনকোডার সেকশন ওই কি কিয়ের রো নাম্বার আইডেন্টিফাই করে। এর ফলে এই দুই সেকশনের সাহায্যে ইউজার কোনো কি প্রেস করলে সেটিকে সঠিকভাবে আইডেন্টিফিকেশন করা যায়। এরপর কি ইন এনকোডার সেকশন এই কিয়ের করসপন্ডিং ডিজিটাল আউটপুট সিগন্যাল জেনারেট করে এবং তা ইনস্ট্রাকশন ডিকোডারে পাঠিয়ে দেয়। ইনস্ট্রাকশন ডিকোডার, এই সেকশন কি ইন এনকোডার থেকে পাওয়া তথ্য অনুযায়ী করসপন্ডিং উপযুক্ত ডিজিটাল কোড জেনারেট করে। রিমোট কন্ট্রোলে অর্থাৎ হ্যান্ডসেটে বিভিন্ন কি যেমন ভলিউম আপ ডাউন, ব্রাইটনেস আপ ডাউন ইত্যাদি কিয়ের করসপন্ডিং বিভিন্ন কন্ট্রোল ওয়াট জেনারেট করে। টিভি রিসিভার এই কন্ট্রোল ওয়াট গ্রহণ করে প্রয়োজনীয় কাজ সম্পাদন করে। কোড মডুলেটর, ইনস্ট্রাকশন ডিকোডার দ্বারা জেনারেট করা কন্ট্রোল ওয়াটকে কোড মডুলেটর সেকশন ট্রান্সমিশনের জন্য উপযুক্ত ফরম্যাটে পরিবর্তিত করে পালস কোড মডুলেশন পদ্ধতির মাধ্যমে। আউটপুট বাফার বা ড্রাইভার, এই সেকশন কোড মডুলেটর থেকে আসা সিগন্যালকে উপযুক্ত লেভেলে অ্যাম্প্লিফাই করে এবং তারপর ইনফ্রারেড এলইডির সাহায্যে ইনফ্রারেড সিগন্যালে পরিবর্তিত করে ট্রান্সমিশনের জন্য। এই সেকশন মেন ট্রান্সমিটার আইসির অংশ নয়, এই সেকশন আইসির বাইরে থাকে। এই সেকশন অ্যাম্প্লিফাই করা সিগন্যালকে ইনফ্রারেড সিগন্যালে পরিবর্তিত করে একটি ইনফ্রারেড লাইট ইমিটিং ডায়োডের সাহায্যে। সাধারণত ইনফ্রারেড ক্যারিয়ার সিগন্যাল ফ্রিকোয়েন্সি 30 থেকে 60 কিলোহার্টজ রেঞ্জ হয়ে থাকে, তবে সাধারণত 38 কিলোহার্টজ ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি বেশি ব্যবহৃত হয়। ব্লক ডায়াগ্রাম অফ আইআর রিসিভার মডুল। টিভি রিসিভারে অবস্থিত রিমোট
রিসিভার সাধারণত টিএসওপি রিসিভার হয়ে থাকে। এটি সাধারণত 38 কিলোহার্টজের ইনফ্রারেড সিগন্যাল গ্রহণ করে। টিএসওপি সেন্সর হলো ইনফ্রারেড রিমোট কন্ট্রোল সিস্টেমের জন্য একটি ছোট্ট সাইজের রিসিভার। পিন ডায়োড এবং প্রি অ্যাম্পলিফায়ার অ্যাসেম্বল করা একটি এপক্সি প্যাকেজ। মাইক্রোপ্রসেসর দ্বারা টিএসওপি সেন্সারের ডিমডুলেটেড আউটপুট সিগন্যালকে সরাসরি ডিকোড করা হয়। বেসিক্যালি সেন্সার আইআর পালসকে সেন্স করে এবং ইলেকট্রিক্যাল সিগন্যালে পরিবর্তিত করে। এই ইলেকট্রিক্যাল সিগন্যালকে বাইনারি ডাটাতে ডিকোড করা হয় একটি ডিকোডারের সাহায্যে। এই বাইনারি ডাটাকে মাইক্রোকন্ট্রোলার বা মাইক্রোপ্রসেসরে দেওয়া হয় পরবর্তী প্রসেসিং করার জন্য। প্রোটোকল ফর আইআর রিমোট কন্ট্রোল। বিভিন্ন ম্যানুফ্যাকচার ইনফ্রারেড রিমোট কন্ট্রোলের জন্য বিভিন্ন প্রোটোকল ব্যবহার করে ইনফ্রারেড কমান্ড পাঠাবার জন্য। এর মধ্যে দুটি বহুল প্রচলিত প্রোটোকল বা ডাটা ফরম্যাট হলো RC5 কোড এবং NEC কোড। RC5 প্রোটোকল। RC5 প্রোটোকলটির স্রষ্টা হলো ফিলিপস, এবং এখানে যখন কোনো কী প্রেস করা হয় প্রত্যেকটি কীয়ের জন্য 14টি বিট পাঠানো হয়। এটি একটি বাইফেজ কোডিং সিস্টেম, কারণ রিমোট ট্রান্সমিটার যখন জিরো পাঠায় তখন প্রথম 889 মাইক্রোসেকেন্ডের জন্য পালস পাঠানো হয় এবং পরবর্তী 889 মাইক্রোসেকেন্ডের জন্য কোনো পালস পাঠানো হয় না। আবার রিমোট ট্রান্সমিটার যখন 1 পাঠায় তখন প্রথম 889 মাইক্রোসেকেন্ডের জন্য কোনো পালস পাঠানো হয় না এবং পরবর্তী 889 মাইক্রোসেকেন্ডের জন্য পালস পাঠানো হয়। রিমোট ট্রান্সমিটার যে ট্রেন অফ পালস পাঠায় তার ফ্রিকোয়েন্সি 36 কিলোহার্টজ হয়। প্রত্যেকটি বিটের জন্য ট্রান্সমিশন টাইম নির্দিষ্ট, অর্থাৎ 1.778 মিলিসেকেন্ড, যা কিনা 64টি সাইকেলের সমান। এই সিস্টেমে রিমোট কন্ট্রোল হ্যান্ডসেটে যখন কোনো কি প্রেস করা হয় ট্রান্সমিটার প্রত্যেক কীয়ের জন্য 14টি পালস ট্রান্সমিট করে। প্রথম দুটি পালস হলো S1 এবং S2, এদেরকে বলা হয় স্টার্ট পালস, এরা সর্বদা লজিক হাই অর্থাৎ 1 হয়। তৃতীয় বিট হলো টগল বিট, এই বিটটি অল্টারনেটলি চেঞ্জ হয়। উদাহরণস্বরূপ কোনো কী প্রেস করলে টগল বিট যদি 1 হয় পরবর্তী কোনো কি প্রেস করলে এটি 0 হয়। পরবর্তী 5টি বিট ইনফ্রারেড ডিভাইসের অ্যাড্রেসকে নির্দেশ করে। এখানে MSB বিটকে প্রথমে ট্রান্সমিট করা হয়, এরপর আরও 6টি বিট ট্রান্সমিট করা হয়। এই বিটগুলি কমান্ডকে নির্দেশ করে। এখানেও প্রথমে MSB বিট পাঠানো হয়। এখানে একটি টাইমিং ডায়াগ্রামের সাহায্যে RC5 প্রোটোকল অনুযায়ী কমান্ড 35H এবং অ্যাড্রেস 05H পাঠানো হয়েছে। NEC প্রোটোকল। NECIR প্রোটোকল প্রত্যেক কীয়ের জন্য 32-বিট ফ্রেম ফরম্যাট ব্যবহার করে। এই প্রোটোকলে অ্যাড্রেস এবং কমান্ডকে দুবার পাঠানো হয় বেটার রিলায়াবিলিটির জন্য। NEC প্রোটোকলে পালস ডিস্টেন্স মডুলেশন ব্যবহার করা হয়। এই প্রোটোকলে 38 কিলোহার্টজ ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়। NEC প্রোটোকলে লজিক 1 ট্রান্সমিশনের জন্য 2.25 মিলিসেকেন্ড টাইম এবং লজিক 0 ট্রান্সমিশনের জন্য 1.125 মিলিসেকেন্ড টাইমের প্রয়োজন হয়। রিমোট কন্ট্রোলে কোনো কি প্রেস করলে রিমোট ট্রান্সমিটার প্রথমে 9 মিলিসেকেন্ডের একটি AGC বাস্ট পাঠায়। এই AGC বাস্ট রিসিভারের গেন সেট করার জন্য ব্যবহৃত হয়। এরপর রিমোট ট্রান্সমিটার 4.5 মিলিসেকেন্ডের জন্য কিছুই পাঠায় না। তারপর 8টি বিটের সাহায্যে ডিভাইসের অ্যাড্রেস পাঠায় এবং পরবর্তী 8টি বিটের সাহায্যে ডিভাইসের অ্যাড্রেস
ইনভার্টেড ফর্মে পাঠায়। এরপর পরবর্তী 8টি বিটের সাহায্যে কমান্ড পাঠায় এবং পরবর্তী আরও 8টি বিটের সাহায্যে ইনভার্টেড ফর্মের কমান্ড পাঠায়। এখানে এনইসি প্রোটোকলের সাহায্যে রিমোট হ্যান্ডসেটে কোনো একটি কি প্রেস করার ফলে অ্যাড্রেস 59H এবং কমান্ড 16H কীভাবে ট্রান্সমিশন হয় তা একটি টাইমিং ডায়াগ্রামের সাহায্যে দেখানো হয়েছে।